আমরা এখন ৩৭,০০০ টাকায় ফিটিং সহ ডেলিভারি সহ মাত্র ৩৭,০০০ টাকায় এক টন এসি দিচ্ছি। আমরা প্রত্যেক বছর যে সার্ভিস করতে হয় বা টেকনিশিয়ানদের যে ঝামেলাটা হয়, যে টেকনিশিয়ান ঠিকমতো কাজ করে গেল কি করে গেল না, ওই ঝামেলা থেকে হায়ার ব্র্যান্ড নিয়ে এসেছে সেলফ ক্লিন টেকনোলজি। ঘরে বসে রিমোটের মাধ্যমে আপনার এসি কে ক্লিন করে ফেলতে পারেন। অনেকেই গ্রামে অনেক লো ভোল্টেজ থাকে, যে কারণে এসি চালাতে পারেন না। এই এসি গুলা 140 ভোল্ট হলেই আপনি রান করতে পারবেন, কোনো প্রবলেম নেই। মানে একটা রেফ্রিজারেটর চললেই এসি চলবে। হ্যাঁ, যাদের ঠান্ডা জনিত সাইনাস বা মাইগ্রেনের প্রবলেম আছে তাদের জন্য এই মডেলটা বেস্ট। ইউভি কুল একটা স্টেরিলাইজার মোটর দেয়া আছে, যেটার জন্য রুমে কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস থাকলে সেটা নষ্ট করে দেয়। ডাইকিনে আমরা এখন বিশাল অফার দিচ্ছি, অনেকেই 20% 30% করে অফার দিচ্ছে। আমরা কোনো 20-30 দিচ্ছি না, আমরা একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। 1.5 টনের এখন অরিজিনাল প্রাইস 94,500 টাকা ডাইকিনের। ওই এসি আমরা ফিটিং সহ ডেলিভারি সহ দিয়ে দিচ্ছি মাত্র 63,500 টাকা। কেলভিনেটর আমাদের 2 টন আছে, আপনি 2 টনের ইনডোরটা দেখেন কত বড়। এইটা 2 টন দিচ্ছি, এইটা 1.5 টন। আর এই পাশটাতে হচ্ছে কেলভিনেটরের সবচেয়ে প্রিমিয়াম মডেল স্মার্ট ওয়াইফাই মডেল দেয়া আছে, 2 টন 1.5 টন 1 টন। আমরা এই শার্প 1.5 টন দিয়ে দিচ্ছি মাত্র 64,500 টাকা। আমাদের প্রত্যেকটা প্যাকেজে ফুল প্যাকেজ করা আছে। আমরা হচ্ছে ইনস্টলেশনটা করে দিচ্ছি ফ্রিতে। আউটডোরের জন্য যদি অ্যাঙ্গেল লাগে অ্যাঙ্গেলটাও আমরা দিয়ে দিচ্ছি, এবং ঢাকা সিটি নারায়ণগঞ্জ সিটির মধ্যে ডেলিভারিটাও আমরা ফ্রি করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা আবারও চলে আসলাম হচ্ছে নারায়ণগঞ্জের হোলসেল ইলেকট্রনিক্সে। সো মূলত আমরা আজকে গ্রি, হায়ার, মিডিয়া এবং কেলভিনেটর আরো বিভিন্ন ব্র্যান্ডের যে সকল এসি গুলো রয়েছে এগুলোর উপরে আজকে একটা ধামাকা অফার নিয়ে আজকে ভিডিওটি করব। তো বরাবরের মতো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের রক্সি ভাই। তো ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আজকে আসলে এসির উপরে কি ধামাকা দিবেন ভাই? আমাদের যেহেতু হোলসেল প্রাইস, আমরা বিগ কোয়ান্টিটিতে কিনি, এই জন্য আমরা খুবই কম প্রাইসে প্রোডাক্ট দিচ্ছি। আচ্ছা আচ্ছা। আমরা এখন ৩৭,০০০ টাকায় ফিটিং সহ ডেলিভারি সহ মাত্র ৩৭,০০০ টাকায় এক টন এসি দিচ্ছি। আমাদের সিস্টেমটা হচ্ছে আমরা মিনিমাম প্রফিট করে আমরা কাস্টমারকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য চেষ্টা করছি। এই জন্য আমরা খুব কম প্রফিট করে, আপনারা বিশ্বাস করতে পারবেন না, যারা প্রোডাক্ট কেনে বা যারা কোম্পানি আছে আপনারা জিজ্ঞেস করে দেখবেন যে আমরা কত কম প্রাইসে প্রোডাক্ট দিচ্ছি। আচ্ছা আচ্ছা, রাইট। তো আমরা ভাইয়া প্রথমে কোনটা থেকে শুরু করব? আমরা শুরু করব আজকে প্রথমে হায়ার থেকে। হায়ার থেকে আমাদের হায়ারের এখানে ইনভার্টার নন ইনভার্টার সেগমেন্ট গুলো আছে। আমরা এই জায়গায় আজকে হায়ারের নন ইনভার্টার যেটা আছে, এখানে দেখা যান টার্বোকুল আছে 1.5 টন 1 টন। এগুলা আমরা 1 টন টার্বোকুল, যেটা টার্বোকুলের সবচেয়ে বড় ফ্যাসিলিটিস যেটা হচ্ছে এটা হচ্ছে যে আপনি টার্বোকুল মানেই তো বোঝা যায় যে কুলটা কত ভালো দিবে, কুলিং। রাইট। সো হায়ারের এই মডেলটা কুলিং এর জন্য বেস্ট, কুলিং মাস্টার বলা যায়। আচ্ছা আচ্ছা। R32 গ্যাসের মধ্যে যেটা হচ্ছে 150 থেকে 180 স্কয়ার ফিট রুমের জন্য একদম পারফেক্ট একটা এসি, যেটার মধ্যে আপনারা যেটা পাচ্ছেন যে 15 মিটার পর্যন্ত, মানে চিন্তা করা যায় 15 মিটার, অলমোস্ট 45 ফিট 15 মিটার পর্যন্ত এয়ার ফ্লো করতে পারে, এত হেভি। আচ্ছা আচ্ছা। এটা কি ইনভার্টার না নন ইনভার্টার? নন ইনভার্টার। নন ইনভার্টার। আমরা 1.5 টন নন ইনভার্টার হায়ারের এই মডেলটা দিয়ে দিচ্ছি ফিটিং সহ মাত্র 47,500 টাকা। মাত্র 47,500 টাকা ফিটিং সহ, মানে বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি না, আমরা হচ্ছে নারায়ণগঞ্জ শহর এবং ঢাকা শহরের মধ্যে সিটিতে আমরা ডেলিভারি ফ্রি দিচ্ছি। আচ্ছা। আর আমরা বাংলাদেশে মিনিমাম একটা ডেলিভারি চার্জের মধ্যে ফ্রি দিয়ে দিচ্ছি ডেলিভারি। আচ্ছা আচ্ছা। এরপরে আমাদের নন ইনভার্টারের মধ্যে এটা আছে 1 টন 1.5 টন। এছাড়া নতুন মডেল যেটা আছে ইনভার্টারের মধ্যে এনার্জি কুলার, একদম লেটেস্ট মডেল। আচ্ছা। এটা মাত্র 1 সপ্তাহ হয়েছে। এই যে এই প্যানেলটা দেখেন, এখানে ডিসপ্লে প্যানেল কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, রাইট, খুবই চমৎকার। এইটা বাংলাদেশের সব জায়গায় এই মডেলটা পাবেন না। এবং এইটার মধ্যে যেটা দেওয়া আছে যে এনার্জি কুলে, বুঝতেই পারছেন যে এনার্জি এফিশিয়েন্ট, কম বিল উঠবে, মাত্র 700 থেকে 800 টাকা উঠবে। এটার গ্যাসটা কি ভাই? এটা R32 গ্যাস। R32 একদম লেটেস্ট গ্যাস, রাইট। এটার মধ্যে যেটা আপনি পাচ্ছেন যে সেলফ ক্লিন টেকনোলজি, যেটা এখনকার বর্তমান যুগের সবচেয়ে সুন্দর সেলফ ক্লিন একটা সিস্টেম দিচ্ছে, যেটার কারণে যেটা হচ্ছে যে 99.9% সেলফ ক্লিন। আমরা প্রত্যেক বছর যে সার্ভিস করতে হয় বা টেকনিশিয়ানদের যে ঝামেলাটা হয়, যে টেকনিশিয়ান ঠিকমতো কাজ করে গেল কি করে গেল না, ওই ঝামেলা থেকে হায়ার ব্র্যান্ড নিয়ে এসেছে সেলফ ক্লিন টেকনোলজি। আপনি ঘরে বসে রিমোটের মাধ্যমে আপনার এসি কে ক্লিন করে ফেলতে পারবেন। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তো বারবার ঘন ঘন সার্ভিস করা লাগলো না। আর এটাতে হচ্ছে অ্যান্টি রাস্ট টেকনোলজি দেয়া আছে, যেটা হচ্ছে আউটডোরের মধ্যে অ্যান্টি রাস্ট একটা কোট করা আছে, যেটার জন্য যে ডাস্ট এবং রাস্ট প্রুফ, যেটার কারণে যেটা হয় অনেকেই বলে যে লিকেজ হয়ে যায় বা মরিচা পড়ে যায়, এই ধরনের ভয় এই ব্র্যান্ডের এসিতে একেবারেই নেই। আচ্ছা আচ্ছা। আর আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ যেটা বিষয় বলবো হায়ার নিয়ে, অনেকেই গ্রামে অনেক লো ভোল্টেজ থাকে, যে কারণে এসি চালাতে পারেন না। এই এসি গুলা 140 ভোল্ট হলেই আপনি রান করতে পারবেন, কোনো প্রবলেম নেই। মানে একটা রেফ্রিজারেটর চললেই এসি চলবে। হ্যাঁ আচ্ছা, একদম। যেহেতু এগুলো ইনভার্টার, মাত্র 140 ভোল্টে চলে। 140 ভোল্ট। হ্যাঁ।
এছাড়া আরো কিছু মডেল এই পাশে আছে, এখানে প্রিমিয়াম সেগমেন্টের সবগুলো। এটা আছে হচ্ছে ডেটন ক্লিন কুল। আচ্ছা, এরপরে এটা আছে হচ্ছে হট এন্ড কুল, যারা শীতে বা হচ্ছে যে যারা সবসময় হট এন্ড কুল চান তাদের জন্য এই মডেলটা। এটা হচ্ছে প্রিমিয়াম মডেল ইউভি কুল। ইউভি কুলটা হচ্ছে যে যারা একটু পশ বা যারা ভালো প্রোডাক্ট চাচ্ছেন। এছাড়া আমি বলবো যে যাদের ঠান্ডা জনিত সাইনাস বা মাইগ্রেনের প্রবলেম আছে তাদের জন্য এই মডেলটা বেস্ট, ইউভি কুল। আচ্ছা আচ্ছা, এটাতে ইউভিসি একটা স্টেরিলাইজার মোটর দেয়া আছে, যেটার জন্য রুমে কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস থাকলে সেটা নষ্ট করে দেয়। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আমরা এখন ইনভার্টার এসি দিচ্ছি মাত্র ৫৬,৫০০ টাকায়। ৫৬,৫০০ টাকায় হায়ার ডেটন। এছাড়াও মডেল ভেদে ৫৮,৫০০ আছে, ৬২,৫০০ আছে। তারপর আপনারা ভিডিওতে ফোন দিবেন, ভাইয়া তো বললোই যে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে আসলে বা ওনারা এসি গুলা দিয়ে সেল করছে। তারপরও কেনার আগে অবশ্যই ভাইকে একবার ফোন দিয়ে একটু আস্ক করে নেবেন যে ভাই এটা পারবেন কি পারবেন না, এটা আমি পাইছি। তারপরে ভাইয়া সর্বোচ্চ চেষ্টা করবে। এরপরে আমাদের কাছে আছে এসি মাস্টার বলা হয়, আচ্ছা, যেটা হচ্ছে ডাইকিন, জাপানের পপুলার ব্র্যান্ড। রাইট, ডাইকিনে আমরা এখন বিশাল অফার দিচ্ছি। অনেকেই 20%, 30% করে অফার দিচ্ছে। আমরা কোনো 20-30 দিচ্ছি না, আমরা একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। 1.5 টনের এখন অরিজিনাল প্রাইস 94,৫০০ টাকা ডাইকিনের। আচ্ছা, ওই এসি আমরা ফিটিং সহ ডেলিভারি সহ দিয়ে দিচ্ছি মাত্র 63,৫০০ টাকা। মাত্র 63,০০০ টাকা? হ্যাঁ, অনেক ডিসকাউন্ট। 94,৫০০ টাকা থেকে এখন 63,৫০০ টাকায়। ভাই এটা কিন্তু আনবিলিভেবল। 100% পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা, 63,০০০ টাকায় আপনারা কিন্তু ডাইকিন ডেটন এসি পাচ্ছেন। এটা গ্যাস কি থাকছে ভাই? এটা R32 গ্যাস। R32 গ্যাস একেবারে লেটেস্ট। আমি কাস্টমারদের জানানোর জন্য বলে দেই, R32 গ্যাস কপিরাইট করাই ডাইকিন থেকে। ডাইকিনই প্রথম R32 গ্যাস বের করেছে। রাইট রাইট। আর 32 গ্যাসটা কিন্তু একেবারে নিরাপদ আর বিদ্যুৎ সাশ্রয়ী। নন ইনভার্টার এসি হইলো ডেটন এসিতে ১০০০ টাকার নিচেই থাকবে আমার মনে হয়। ১০০০ টাকার উপরে উঠবে না, 32 গ্যাসের কারণে। জি। ডাইকিনের ক্ষেত্রে যদি আমি একটা বলি, মানে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, ডাইকিনকে এসি স্পেশালিস্ট বলা হয় কারণ হচ্ছে ডাইকিন শুধুমাত্র এসি প্রোডাকশন করে। হ্যাঁ, আর ওয়ার্ল্ড ওয়াইড ওরা ট্রাস্টেড একটা ব্র্যান্ড ডাইকিন। এরপরে আমাদের কাছে যেটা আছে, আমাদের কাছে কেলভিনেটর আছে। কেলভিনেটর অনেকগুলো নন ইনভার্টার ব্র্যান্ড দেয়া আছে। কেলভিনেটর কিন্তু ভাইয়া সচরাচর কোনো ব্রাঞ্চে দেখা যায় না, আপনার এখানে কিন্তু এটা আছে। হ্যাঁ, কেলভিনেটর আমাদের 2 টন আছে। আপনি 2 টনের ইনডোরটা দেখেন কত বড়। 2 টনটা, এইটা 2 টন দিচ্ছি, এইটা 1.5 টন। আর এই পাশটাতে হচ্ছে কেলভিনেটরের সবচেয়ে প্রিমিয়াম মডেল স্মার্ট ওয়াইফাই মডেল দেয়া আছে, 2 টন, 1.5 টন, 1 টন। আচ্ছা, সো কেলভিনেটরে আমরা যেটা দিচ্ছি 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি দেওয়া হচ্ছে, আর নন ইনভার্টারে 5 বছরের দেওয়া হচ্ছে। আচ্ছা, আর আমরা সব ফিটিং এবং সবকিছু সেটআপ সহই আমরা দিয়ে দিচ্ছি। ইনভার্টার আমাদের শুরু হয় ৫৮,৫০০ টাকা থেকে, ইনক্লুডিং সবকিছু। জি, ৫৮,৫০০ টাকায়। আর নন ইনভার্টার আমরা 2 টন দিচ্ছি মাত্র ৬৪,০০০ টাকায়। মাত্র ৬৪,০০০ টাকা? জি। আচ্ছা, খুবই চমৎকার, অনেক কম কিন্তু। আর ওয়ারেন্টিটা তো সারা বাংলাদেশ থেকে অ্যাভেলেবল। ওয়ারেন্টি কার্ডে কাস্টমার কেয়ার নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারে। অথবা এই যে এসির বডিতেই পাশেই দেওয়া আছে কাস্টমার কেয়ার নাম্বার, ওখানে যোগাযোগ করলে হোম সার্ভিস পেয়ে যাচ্ছে। আর হায়ার এসির ওয়ারেন্টি গুলোর ব্যাপারে একটু বলুন। হায়ার নন ইনভার্টার সেম 5 বছর হচ্ছে হায়ার এসি, নন ইনভার্টার 5 বছর, কম্প্রেসার 1 বছর, পার্টস 1 বছর ফ্রি সার্ভিস। আর ইনভার্টারের ক্ষেত্রে 10 বছর। আমি প্রত্যেকটা ব্র্যান্ডের ওয়ারেন্টি কার্ড গুলো আমি দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে হায়ারের অফিশিয়াল ওয়ারেন্টি কার্ড। আচ্ছা, অথরাইজড ওয়ারেন্টি কার্ড। এইটা দেখে অবশ্যই কিনবেন। এখানে 2টা পার্ট দেওয়া থাকে, কাস্টমার কপি, ডিলার কপি এবং হায়ার কোম্পানির কপি। এই ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই দেখবেন। এরপরে আমাদের কাছে যেটা আছে কেলভিনেটরের যে ওয়ারেন্টি কার্ডটা, অফিশিয়াল ওয়ারেন্টি কার্ড সহ। এই যে কেলভিনেটরের, এই যে আপনারা একটু দেখেন, র্যাংসের কেলভিনেটরের ওয়ারেন্টি কার্ড। জি। আমরা এছাড়াও আমাদের আরো অন্যান্য প্রোডাক্টের মধ্যে আছে শার্প। এই যে শার্পের এই একটা মডেল, এটা খুবই প্রিমিয়াম একটা মডেল শার্পের নন ইনভার্টার। আমরা একটু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট গুলো সেল করি খুব কম বাজেটে এবং অফিশিয়াল ওয়ারেন্টি সহ। আমাদের কাছে এই যে দেখেন শার্পের অফিশিয়াল প্রোডাক্ট ওয়ারেন্টি কার্ড, গ্যারান্টি কার্ড সহ। হ্যাঁ, রাইট। সো আমরা এই শার্প 1.5 টন দিয়ে দিচ্ছি মাত্র ৬৪,৫০০ টাকায়। শার্পের এসি চিন্তা করা যায় ৬৪,৫০০ টাকা ফিটিং সহ সারা বাংলাদেশে ফিটিং সহ। এবং শার্পের সাথে কিন্তু কপার টিউব আসে না। আচ্ছা, এটা কি আপনারা? আমরা কপার টিউব সহ ইনস্টলেশন সহ ৬৪,৫০০ টাকা। কত ফিট কপার? 10 ফিট কপার পাইপ আমরা দিয়ে দিচ্ছি। 10 ফিট। আচ্ছা, আমাদের প্রত্যেকটা প্যাকেজে ফুল প্যাকেজ করা আছে। আমরা হচ্ছে ইনস্টলেশনটা করে দিচ্ছি ফ্রিতে। আউটডোরের জন্য যদি অ্যাঙ্গেল লাগে অ্যাঙ্গেলটাও আমরা দিয়ে দিচ্ছি এবং ঢাকা সিটি ও নারায়ণগঞ্জ সিটির মধ্যে ডেলিভারিটাও আমরা ফ্রি করে দিচ্ছি। তার মানে আপনি জাস্ট আমাকে ৩৭,০০০ টাকা দিবেন, আমরা আপনাকে ফুল সেটআপ করে দিব। খুবই চমৎকার। এখানে কোনো হাইড এন্ড সিক কোনো কিছু নাই, একেবারে লোহার অ্যাঙ্গেলটা সহ ভাইয়ারা ফ্রি দিচ্ছে। আর পাইপ কি 10 ফিটই দিচ্ছে? 10 ফিট করে পাইপ, কপার পাইপ। আচ্ছা, 100% কপার পাইপ 10 ফিট, যে কোম্পানির যে অথরাইজড
অথেন্টিক যে কভার পাইপটা রয়েছে ওটাই দিচ্ছে ভাইয়ারা। জি। তো তারপরেও ভিডিওতে দেওয়া নাম্বারে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে কিন্তু ভাইয়ের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। ভাই একটু শোরুমের অ্যাড্রেস একটু যদি শর্টকাটে বলে দিতেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 76/2 অপূর্ব টাওয়ার, পুরনো এবিসি স্কুল, চাষারা, নারায়ণগঞ্জ। আপনারা চাষারা মোড়ে, চাষারা যে বাস স্ট্যান্ড আছে ঠিক বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকেই আমাদের অপূর্ব টাওয়ার, ইসলামী ব্যাংকের নিচতলা। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তো এই শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার আপনার ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কিন্তু ভাইয়ের সাথে সরাসরি আপনার ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। তো এই ছিল এসি নিয়ে আজকে শর্ট একটা ওভারভিউ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।